রয়েছে, এগুলো আনার কি দরকার ছিল? যাও ফেরত দিয়ে আসো। না, আমি এগুলোকে রাখবো, দেখো কত সুন্দর। যাও রাখো। আরে এটার ভিতরে তো ওরা থাকতে পারবে না, এদের জন্য সুন্দর একটি ঘর বানাইতে হবে। ওই এগুলো তুমি রাখো, চলো আমার সাথে, ওদের জন্য সুন্দর একটি ঘর বানিয়ে দাও। এই তো আমি পোয়াল নিয়ে এসেছি, এটা দিয়ে মুরগিদের জন্য সুন্দর একটি ঘর বানিয়ে দাও। এই মুরগি দেখ, তোর জন্য কত সুন্দর ঘর বানিয়ে দিয়েছি। আর সবাইকে বল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে।